নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল পিঙ্কালির প্রচেষ্টায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। খুব সহজে আপনারা আপনাদের কিচেনে এই রেসিপি বানাতে পারেন। রেসিপিটির নাম হরিয়ালি চিকেন। আপনারা দেখে নিন আমার পদ্ধতি। চিকেন ম্যারিনেশনের জন্য আমাদের লাগছে 2 কাপ ধনেপাতা, 2 কাপ পুদিনা পাতা, 1 কাপ টক দই, 5টা কাঁচা লঙ্কা, 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, আর লাগছে স্বাদ মতো নুন, পিঞ্চ হলুদ, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো। সবার প্রথমে আমরা পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা এই 3টে উপকরণকে একসঙ্গে স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাংসটার মধ্যে একে একে সব দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ধনে পাতা, পুদিনা পাতা আর লঙ্কার পেস্টটা, দিলাম দই, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর স্বাদ মতো নুন। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এই মাংসটা 3 থেকে 4 ঘন্টা ফ্রিজে আমি রেখে দেব। যত বেশি সময় ধরে মাংস থাকবে ম্যারিনেট করা অবস্থায়, তত এর টেস্ট ভালো হবে। মাংসটা চাপা দিয়ে দিলাম, এবার ফ্রিজে রেখে দেবো। আমরা এখানে রিফাইন অয়েল নিয়েছি 2 টেবিল স্পুন। এর সঙ্গে আমরা বাটারটা দিয়ে অ্যাড করে দেব। বাটারটা মেল্ট হলে আমরা গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমরা দিয়েছি দারচিনি, লবঙ্গ আর ছোট এলাচ। এখানে 2টো বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার সেই পেঁয়াজ কুচিটা আমরা অ্যাড করে দিচ্ছি। জোর আছে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার সময় আমি এতে 1/2 চামচ নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে নুনের পরিমাণটা অবশ্যই মাথায় রাখবেন, কেননা আমরা ম্যারিনেট করার সময় মাংসতে নুন দিয়েছিলাম। পেঁয়াজটা ব্রাউন হতে শুরু করেছে, এই সময় আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। মাংসটা খুব ভালো করে কষে নেব। মাংসটা এখন এইভাবেই হবে। গ্যাসের আঁচটা একটু লো টু মিডিয়াম করে রাখবো, আর এই অবস্থায় চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে দেব। দেখুন মাংস দিয়ে অনেকটা জল বেরিয়েছে। যেহেতু দই, পুদিনা পাতা, ধনে পাতা থাকে, তাই এখানে অনেকটা জল বেরোয়। আলাদা করে জল দেওয়ার দরকার নেই। এই অবস্থায় আমি 1 চামচ গরম মশলার গুঁড়ো এতে মিশিয়ে দেবো।
ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের আঁচ যেমন লোতে আছে সেরকম অবস্থায় রেখে ঢাকা দিয়ে দেবো। এইভাবে বারে বারে একবার করে নেড়ে দিতে হবে। প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমরা ঢাকনাটা খুলে দেব। দেখুন আমাদের মাংস রেডি হয়ে গেছে, হরিয়ালি চিকেন। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই অবস্থায় আমি এর মধ্যে একটু রোস্টেড কসুরি মেথি ক্রাশ করে রেখেছি, এটা মিশিয়ে দেব। কসুরি মেথিটা দিলে একটা খুব সুন্দর গন্ধ ছাড়ে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমি এটাকে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। হয়ে গেল আমাদের হরিয়ালি চিকেন। আমি এবার একটা বোলে সার্ভ করে নিয়েছি। এটাকে আমি একটু বেরেস্তা দিয়ে গার্নিশ করব। আমার এই হরিয়ালি চিকেনের রেসিপি অনুসরণ করে আপনারা একদিন অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আসলে তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ।